কত দূর হেঁটে এলে মানুষ, একটু দাঁড়াও। ক্লান্ত তুমি, অনাদিকাল থেকে তুমি শুধু দুঃখই পুষে গেলে। বহু যুগের হাহাকার, দুঃখ, বেদনা, যন্ত্রণায় তুমি পিষ্ট। সেই একই মানুষ আজও রয়ে গেছ পৃথিবীর মাটিতে। সেই একই কষ্ট, একই ক্লেশ, একই যন্ত্রণা, একই হাহাকারে আজও তুমি বিপন্ন। অন্য কোনো প্রাণী নয়, যুগে যুগে মানুষই হয়েছে তোমার বিভৎস শত্রু। অথচ তুমি ছুটে চলছ বিরামহীনভাবে, ক্ষিপ্র গতিতে। তোমার জ্ঞানের উৎকর্ষ আর বুদ্ধির মহিমা আজ পৃথিবী ছাড়িয়ে মহাকাশের দিকে। তোমার প্রজ্ঞার মহিমা, তোমার সভ্যতার অগ্রগতির অভূতপূর্ব উৎকর্ষ এতটুকু কমাতে পারেনি তোমার সেই চিরাগত দুঃখ, হাহাকার, বেদনা, কষ্ট, সেই একই বিষাদ, অসহায়ত্ব, দুঃখ, যন্ত্রণা নিয়ে আজও রয়ে গেছ তুমি পৃথিবীর মাটিতে। ঈশ্বর তোমার অন্তরে সুকৌশলে প্রথিত করে দিয়েছে সীমাহীন লোভ, হিংসা, স্বার্থপরতা, অহং, ক্ষমতার দম্ভ, শক্তির প্রদর্শনের স্পৃহা। আর তুমি তোমারই স্বজাতিকে নিয়ে তাই দিয়ে আদিম বিভৎস খেলায় খেলছ উন্মত্ত হয়ে। তোমার সৃষ্ট যুদ্ধের বিভৎস খেলায় নিষ্পাপ শিশুরা মরছে প্রতিদিন, বিকলাঙ্গ হচ্ছে। তোমার সীমাহীন লোভে উজাড় হচ্ছে বন, ছারখার হচ্ছে বসতি, ধ্বংস হচ্ছে প্রকৃতি। জলবায়ু বিপর্যয়ে পৃথিবী আজ ধ্বংসের দ্বার প্রান্তে। যে কালশিটে পড়া রুগ্ন বিকলাঙ্গ কুকুরটি মরে যায় পথের ধারে সবার অগোচরে, মানুষ মরে যায় এই পৃথিবীতে তার চেয়েও করুণভাবে। শুধু কি মানুষ? তোমার সীমাহীন লোভ বন্য প্রাণীদের অস্তিত্ব বিনাশ করেছে, বন উজাড় করে ধ্বংস করেছে তাদের আবাসস্থল নির্বিচারে। একদা সবুজ এই অনাবিলে পৃথিবীর বাতাস, মাটি, পানিকে করেছে বিষাক্ত। তোমারই তৈরি করা ফাঁদে মানুষ মরছে অকালে। সমস্ত জীবের আবাসস্থল ধ্বংস করে তুমি একচ্ছত্র আধিপত্য কায়েম করে অধিষ্ঠিত হয়ে বসে আছো পৃথিবীর মাটিতে। যতদিন মানুষের অন্তরে লোভ, হিংসা, স্বার্থপরতা, দম্ভ, ক্ষমতা আর শক্তির উদর্গ বাসনা থাকবে, ততদিন মানুষের হাহাকার, দুঃখ, বিষাদের কখনো বিনাশ হবে না। মানুষের লোভ, হিংসা, স্বার্থপরতা, ক্ষমতা আর শক্তির উদর্গ বাসনা চিরন্তন মানুষের অন্তর্গত রক্তের মধ্যে মিশে আছে। তাই মানুষের দুঃখ, বেদনা, হাহাকারের কখনো নিঃশেষ হবে না। পৃথিবী ধ্বংস হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তা থেকে যাবে এই পৃথিবীর মাটিতে।